হ্যালো, আমি মোহাম্মদ ইমরানুল হক। ডিজিটাল আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এখন বাজতেছে সকাল 7টা 8। এখন আমি আসছি আমাদের বাসার পাশেই একটি নিরিবিলি রাস্তাতে। ড্রাইভিং শেখানো যে কারটি সেটি ওভারহিট হয়ে গেছে। আমি ঠান্ডা করার জন্য বনেটটি উঠায় রেখে দিছি। আমার স্টুডেন্ট গাড়ির ভিতরে বসে আছে। তো বারবার স্টার্ট করার ট্রাই করছে ইঞ্জিন ঠান্ডা করে, বাট হচ্ছে না। তো আমি এখন এখানে একটা ছোটো কালভার্ট আছে, কালভার্ট আপনারা দেখছেন, এটা একটা ছোটো কালভার্ট। এই কালভার্টের উপরে আমি বসে আছি, অপেক্ষা করছি কখন গাড়ির ইঞ্জিনটি ঠান্ডা হবে এবং আমি ইঞ্জিনটা স্টার্ট করে নিয়ে আবার ড্রাইভিং শেখানো কন্টিনিউ করব। যে দেখছেন যে ওখানে উঁচা একটু চড়া জায়গা, ব্রিজ থেকে নামছে চড়া। এই চড়ার উপরে আমি ওনাকে কিভাবে চড়া জায়গাতে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেলে কিভাবে ওইখান থেকে দাঁড়ায় গাড়ি চালাইতে হয়, উপর দিকে নিয়ে যেতে হয়, সেটা ওনাকে ট্রেন করাচ্ছি। যেমন ধরুন, গাড়ি যদি কোনো ব্রিজের সামনে, চড়া কোনো ব্রিজের সামনে গিয়ে আটকিয়ে যায়, তখন কিন্তু গাড়ির ব্রেকের উপর থেকে পা উঠালে কিন্তু গাড়ি পেছনের দিকে সরে যায়। গাড়ি কিন্তু ব্রেক থেকে পা উঠালে পেছনের দিকে কিন্তু যেতে থাকে। তখন সমস্যা হয় কি, পেছনে যদি কোনো গাড়ি দাঁড়ায় থাকে আমার গাড়ির পাশাপাশি, তার গাড়িতে ধাক্কা লাগতে পারে। তাই গাড়ির ব্রেক চাপা অবস্থায় স্টার্ট করে ব্যালেন্স করে সুন্দর করে কিভাবে ওই অবস্থান থেকে গাড়ি সামনের দিকে বাড়াইতে হয় পেছনে এক হাতও না গিয়ে, সেটাই কিন্তু আমি ওনাকে শেখাচ্ছিলাম। এবং এটা শেখালে কি হয়, গাড়ির ইঞ্জিনের উপরে খুব প্রেশার পড়ে এবং গাড়ি খুব অ্যাক্সেলেটার বেশি চাপা লাগে এবং জায়গা থেকে যেহেতু চড়াতে উঠতে হয়, ইঞ্জিনের প্রেশারের কারণে ওভারহিট হয় গাড়ি। এবং আরেকটি বিষয়, গাড়ি যখন রানিং থাকে তখন কিন্তু গাড়ির নিচ দিয়ে অনবরত বাতাস চলাচল করে এবং গাড়ির ইঞ্জিনকে কিন্তু অটোমেটিক ন্যাচারালি কিন্তু গাড়ির ইঞ্জিন কিন্তু ঠান্ডা হয়। তো যেহেতু গাড়িটা শুধু অল্প একটু এই ব্রিজের এই অংশ থেকে ওই নিচ অংশ পর্যন্ত শুধু এটুকুই চলাফেরা করা হচ্ছে এবং ওখান থেকে ওই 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 অংশ থেকে এই অংশ পর্যন্ত চড়াটা এসে আবার ব্যাকে গিয়ে আবার বারবার ট্রাই করা হচ্ছে যে গাড়ি যদি কখনো চড়াতে বন্ধ হয় কিভাবে সে গাড়িটা স্টার্ট করে নিয়ে উপরে উঠাবে পেছনে এক হাতে না গিয়ে। সেটারে ট্রাই করা হচ্ছিল, সেই জন্য গাড়ির ইঞ্জিন ওভারহিট হয়েছে এবং যার কারণে গাড়ির ইঞ্জিনটা আমরা ঠান্ডা করার জন্য এখানে গাড়িটা পার্কিংয়ে দিয়ে রাখছি। যখন ঠান্ডা হবে আমরা আবার গাড়িটা কন্টিনিউ করব। তো বন্ধুরা, যদি আপনারা কেউ সকালে একটি প্রবলেম ফেস করেন, যে সকালে কিন্তু একটি গাড়ির কমন প্রবলেম হচ্ছে যে গাড়ি স্টার্ট না নেওয়া। স্টার্ট কিন্তু অনেক কারণে গাড়ি না নিতে পারে সকালে। প্রথম কারণ হচ্ছে যে গাড়ির ফুয়েল আছে কিনা। যদি সকালে স্টার্ট না নেয়, দেখবেন আগে আপনার গাড়িতে ফুয়েল আছে কিনা। যদি ফুয়েল থাকে, জ্বালানি থাকে, তাহলে কোনো সমস্যা নেই। তখন আপনারা আসবেন ব্যাটারির দিকে, ব্যাটারি কানেক্টরগুলো ঠিকঠাক আছে কিনা, ব্যাটারি কানেকশন যে টার্মিনাল আছে ব্যাটারি টার্মিনালে কোনো ফাঙ্গাস ধরছে কিনা, ছত্রাক ধরছে কিনা। যদি ছত্রাক ধরে সেক্ষেত্রে কী করবেন, ওগুলো পরিষ্কার করে দিবেন। ব্যাটারির যেই টার্মিনালকে পরিষ্কার করে দিবেন, পরিষ্কার করে দিয়ে তখন আবার সেলফ মেরে ট্রাই করে দেখবেন স্টার্ট নেয় কিনা। যদি তারপরে স্টার্ট গাড়ি না নেয়, সেক্ষেত্রে আপনারা কী করবেন, সেক্ষেত্রে আপনারা করতে হবে আপনাকে যে গাড়ির দেখবেন যে ডিস্ট্রিবিউটর থেকে ঠিকমতো আপনার প্লাগে কারেন্ট সাপ্লাই করছে কিনা। যদি তারপরেও যদি প্লাগে ঠিকমতো কারেন্ট সাপ্লাই না করে, সেক্ষেত্রে আপনার গাড়ি কিন্তু স্টার্ট হবে না। তো গাড়ি আরেকটা বিষয় হচ্ছে, কিছু কিছু থাকে কারেন্টের লাইনে বা ইলেকট্রিক লাইনে কিন্তু অনেকগুলা ফিউজ থাকে। তো ওই ফিউজ কিন্তু অনেক সময় কেটে যায়। গাড়ির ফিউজ কেটে গেলেও কিন্তু গাড়ি স্টার্ট কিন্তু নেয় না। তো গাড়ির ফিউজটা কেটে গেছে কিনা আপনারা খেয়াল করবেন। গাড়ির ফিউজটা যদি কেটে যায়, তাহলে ফিউজ যদি এক্সট্রা দেওয়া থাকে তাহলে এক্সট্রা ফিউজটা ওখানে লাগাই দেবেন। আর যদি গাড়ির এক্সট্রা কোনো ফিউজ না দেওয়া থাকে, সেক্ষেত্রে একটা সাধারণ তার এখানে ফিউজের কাজ করবে,
ফিউজের জায়গাতে একটি সাধারণ তার দিয়ে আপনি কানেকশনটা জুড়ে দিবেন। তাহলে কি হবে, ফিউজের কাজ করবে। পরবর্তীতে আপনি আশেপাশের কোনো বাজার থেকে ফিউজ কিনে নেবেন বা কোনো মোটর পার্টস বিক্রি করে এমন দোকান থেকে ফিউজ কিনে লাগিয়ে নেবেন। তো মূলত সকালে এই সাধারণ কমন প্রবলেমের কারণেই গাড়ি স্টার্ট নেয় না। এখনও জ্বালানি না থাকলে, দুই ব্যাটারি কোনো প্রবলেম হলে, ব্যাটারি ঠিকমতো কারেন্ট সাপ্লাই করতে পারছে না এরকম হলে, বা লুজ কন্ট্যাক্ট থাকলে তারে, সেলফের সমস্যা হলে, গাড়ির ডিস্ট্রিবিউটার থেকে প্রপারলি কারেন্ট প্রবাহিত না হলে, ইত্যাদি কারণে কিন্তু আপনার গাড়ি কিন্তু স্টার্ট নিবে না। তো গাড়িকে যদি প্রপারলি স্টার্ট করতে হয় তাহলে এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল করবেন এবং খেয়াল করে গাড়িটা সেলফ দেবেন, ইনশাল্লাহ স্টার্ট হয়ে যাবে। তারপরেও যদি আপনার গাড়ি স্টার্ট না নেয় তাহলে বুঝবেন যে মেজর কোনো প্রবলেম হয়েছে, যার কারণে গাড়ি স্টার্ট নিচ্ছে না। তো তখন আপনাকে কি করতে হবে, একজন মেকার বা টেকনিশিয়ানের কাছে যেতে হবে, গিয়ে আপনাকে গাড়িটা দেখাইতে হবে, দেখিয়ে তার প্রপার সমাধান করে নিয়ে আসতে হবে। যদি আমার টিউটোরিয়াল আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল ডিজিটাল আইডিয়াকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে নতুন নতুন আমি এই ধরনের টিউটোরিয়াল দিলে আপনারা মেসেজগুলো পেয়ে যাবেন, দেখতে পারবেন।